কারা খেয়ে বলো, আগেও তো খেয়েছো। এটা একটা আয়ুর্বেদিক মেডিসিন, তবে এটা খেতে ভালোই লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে। আর একটা ঝাঁঝ আছে, গলায় গেলে বেশ আরাম লাগছে, এবং মনে হয় সর্দি কাশির জন্য এটা খুব উপকারী। আমি এটা কারা বানাবো, আবার তো কোভিডের দাপট একটু একটু করে বাড়ছে কলকাতায়, তাই আমার বাবা মার জন্য আমি বানিয়েছি, তাই আপনাদের কাছেও শেয়ার করলাম। এটা গোলমরিচ আছে, এটা গোলমরিচ আছে, এইটা কাঁচা হলুদ আছে, এটা আদা আছে, এটা তেজপাতা আছে, আর দারচিনি আছে ইমিউনিটি বুস্ট করার জন্য, আর লবঙ্গ লবঙ্গ আছে, আর এটা হচ্ছে গিয়ে আখের গুড়। এমনি গুড় পেলেও হবে, আখের গুড় যদি না পান এমনি গুড় পেলেও হবে। এগুলোকে আমি সব বয়েল করতে দেবো। আদা আর এটাকে আমি একটু ঘষে দেবো, ঘষে মানে পেস্ট করে দেবো। আদা আর কাঁচা হলুদটাকে গরম জলে ফুটাতে দেবো আগে। এগুলো পরিমাণ মতন সব দিয়ে, গুড়টা আমি লাস্টে দেবো। 1 গ্লাস মতন জল আমি ইউজ করবো এর মধ্যে। এটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি আধ গ্লাস করবো। এগুলো আমি এবার গ্যাসের মধ্যে বসিয়ে দেবো গরম করার জন্য। আর 1 কাপ দিয়ে দিলাম। এটাকে ফুটিয়ে ফুটিয়ে আর্ধেক করবো আমি। আর তার মধ্যে আমি দেব আদা আর কাঁচা হলুদের পেস্ট। হলুদটাকে কষে নেব। এতটাই নিতে লাগবে। জল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা হলুদটা। আদাটাও সেমভাবে আমি ঘষে নেবো। এতটাই লাগছে। ফুটতে আরম্ভ করে দিয়েছে, এবারে আখের গুড়টা মিশিয়ে দেবো। ফুটে ফুটে কমে এসছে, কিছুটা আখ থেকেও এসছে প্রায়। এটাই গরম গরমই খেতে হবে। এটা খুবই মানে কাজে লেগেছিলো যখন ফার্স্ট টাইম কফিটের জন্য, মানে সব কিছু কাড়া বানাচ্ছে, কেকি বানাচ্ছে, আমিও বানিয়েছিলাম, কিন্তু আবার আপনাদের সাথে বানিয়ে তখন শেয়ার করা হয়নি, কিন্তু এখন আমি শেয়ার করলাম আপনাদের সাথে। এগুলো ইমিউনিটি বুস্ট করবে আপনাদের, যাতে কোনো রোগ প্রতিরোধ, এটা একটা কাড়া বলে। এটা ফুটে ফুটে দেখুন গাঢ় হয়ে এসছে। এবার ঠান্ডা করতে দেবো আমি এটাকে। বন্ধ করে দিলাম। এইরকম একটু থাকবে, একটু অল্প একটু ঠান্ডা করতে দেবো। এটা গরম গরমই খেতে হবে, ঠান্ডা করতে দেবো কিছুটা। নিয়েছি এটাকে, খাড়াটাকে এবার ছেঁকে নেবো। এই কাঁচা হলুদ আর আদাটা আমি রেখে দেবো, এগুলো এটা মাংসতেও দেওয়া যাবে। আর এর মধ্যে সব কিছু দেওয়া আছে, আদা দেওয়া আছে, এই মশলাটা মাংসতেও দেওয়া যাবে। আমি ফেলবো না, রেখে দেবো মশলাটা আলাদা করে। এর মধ্যে গুড় দেওয়া আছে, চাইলে এক্সট্রা গুড় দিয়ে নিতে পারবেন, কিন্তু এটা মানে যথেষ্ট মিষ্টি আছে খাবার মতন।
কারা খেয়ে বলো, আগেও তো খেয়েছো। আসলে এটা কোনো খাবার ডিশ না, এবং ভালো কি খারাপ তার কোনো প্রশ্নই নেই। এটা একটা আয়ুর্বেদিক মেডিসিন, তবে এটা খেতে ভালোই লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে। আর একটা ঝাঁঝ আছে, গলায় গেলে বেশ আরাম লাগছে, এবং মনে হয় সর্দি কাশির জন্য এটা খুব উপকারী। ইমিউনিটি বুস্ট করে, দারচিনি আছে, আদা আছে, এগুলো প্রত্যেকটাই উপকারী। গোলমরিচ আছে, ইমিউনিটি বাড়ানোর জন্য। কাঁচা হলুদ আছে। এটা খুব ভালো, আমরা আগের বছরও খেয়েছি অনেক, এবছর কম খাচ্ছি যেহেতু এখন কোভিডের দাপটটা অনেকটাই কমে গেছে, তাই আপনারাও খাবেন, খুব ভালো। এটা বিশেষত যারা বাইরে কাজ করে তাদের জন্য ইমিউনিটিটা আরও একটু বুস্টিংয়ের দরকার আছে, আপনারা খাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য ব্লগটা